আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমাদের সামনে যে বাইকটা দেখলেন এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V। তো এই বাইকটার ইঞ্জিন সাউন্ড প্রবলেম, একটু সাউন্ড শুনেন। তো এই তো বাইকটির সাউন্ড শুনলেন, এখন আপনাদেরকে খুলে দেখাবো এই বাইকটার কী প্রবলেম আর কোন কোন জিনিস গেছে দেখতে থাকুন, একটু ভালো করে আলাপটা শোনেন। তো এখন বাইকটা খুলে নিয়ে আপনাদেরকে সঙ্গে শেয়ার করব, তার আগে আমরা একটু মোছামাছি করে নিই। তো দেখতে থাকুন, না টেনে ফুল ভিডিও। তো এখানে ট্যাবিট কভার রাবারও চলে গেছে, আর এখানে আরেকটা যে সমস্যা আছে, এখানে ইনটেক যে লকার আছে এটা পুরোটাই চলে গেছে, টারবিন চেন লুজ আছে। তো আরও কিছু খুলতে থাকি, আপনারা দেখতে থাকুন। তো এই তো দেখেন লকার এমন হালে চলে গেছে, লকার যে এখানে পিনও ক্ষয় হয়ে গেছে, এখানে বাল্বের যে সিট গাইডেরও সমস্যা আছে। তো যাই হোক, এগুলো আমরা লেদ থেকে করায় নিব। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে, এই গাড়ির কিন্তু ধোঁয়া মারতো না, এই গাড়িটা ধোঁয়া মারতো না, সাউন্ডের সমস্যা ছিল। আর এখানে ইনটেক ভ্যালভের যে অবস্থা ছিল সেটা দেখলেন, লকারের বলগুলো সব পড়ে গেছে এবং লকারের যে পিন আছে সেটা অবধি ক্ষয় হয়ে গেছে। তো যাই হোক, এগুলো আমরা নতুন নিছি, কিনে নিয়ে আসছি। বাল্বের হোলসেল, এগুলো কিন্তু সব অরিজিনাল। তো সব অরিজিনাল আমরা কিনে নিয়েছি। তো এখন সেট আপ করবো, সেট আপ করে আপনাদেরকে সাউন্ড দেখাবো। রিং পিস্টন আমরা পিস্টনও চেঞ্জ করে দিয়েছি, যেহেতু ঘষতেছে। দেখেন, ফিটিং দিয়ে আপনাদেরকে কমপ্লিট সাউন্ড শোনাবো। Give it to me like I love you. তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে, এখন সিলিন্ডার ব্লকটা লাগাই নিব। সিলিন্ডার ব্লকের পরে হেড লাগাই নিব।
এই তো দেখেন গাড়িটা যেহেতু ওকে হয়ে গেছে, এবার ইঞ্জিনের সাউন্ড শোনেন।